হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি। হাই বন্ধুরা, দেখো আর আমি চলে এসেছি এখন উপর ঘরে বিছানাটা গোছাতে। আর এখন বাজে 2:15। আর এখন থেকে না আমার ব্লগটা স্টার্ট করলাম, মানে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে চলে এসেছি ওপর ঘরে বিছানাটা গোছাতে। ছেলে আমাকে সকালবেলা বলেই ছিল, মা বিছানাটা একটু গুছিয়ে দেবে, বইগুলো সব ওলটপালট হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, চলো আর আমি কাজটা সেরে নিই। আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার বর কী করছে দেখেছো? পিঠে বানাচ্ছে। খুব সুন্দর পিঠে বানাতে পারে। আজকে বানিয়ে খাওয়াবে দুধের পিঠে। নিজেই বলেছে চলো আজকে দুধের পিঠে বানিয়ে তোমাদের খাওয়াবো। দেখেছো এটা মেখেছে, আর এই দেখো ছোট ছোট করে করবে, খুব সুন্দরভাবে করবে। দেখো তোমরা, ঠিক আছে চলো ও বানাক আস্তে আস্তে একটু একটু করে। এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর ও পিঠেগুলো এখনও বানাচ্ছে। আর ফ্রিজ থেকে দুধটা বার করে দেখো, আগে দুধটা প্রথমে গরম করে নেবো। দেখো প্যাকেটগুলো কেটে পুরো ঠান্ডা হয়ে গেছে, আগে গরম করে নিই তারপরে ফিরে আসছি। দেখো দুধটার মধ্যে তেজপাতা আর কিছুটা এলাচ দিয়ে দিয়েছে 2-4টে। এবার দুধটা আমার ফুটতে শুরু করে দিয়েছে, আর আমি এতে দিয়ে দেবো পিঠেগুলো একটা একটা করে। ঠিক আছে বন্ধুরা, চলো আমি একটা একটা করে দিতে থাকি।
দেখো আমার হচ্ছে দুধের পিঠে রেডি হয়ে গেছে, দেখেছো দেখতে কি সুন্দর লাগছে, দেখেছো একবারে ঘন ঘন দুধ দিয়ে। আর পিঠে রেডি, চলো। হাই বন্ধুরা, এই কমপ্লিট হলো, এই এসে বসলাম। আর কি বলি, কি গরম, প্রচুর গরম হচ্ছে। আসলে কি জানো তো, আমি গিয়েছিলাম একটু দরকারে, একটু ভেতর দিকে গিয়েছিলাম, একটা পাড়ার ভেতরে গিয়েছিলাম, মানে একটু দরকারে, ছেলের স্কুলে যাবো তো সেই নিয়ে একটু কথা বলতে গিয়েছিলাম। আর এসে দেখছি বর করতে শুরু করে দিয়েছে। আজকে জানি আমি এইটা করবো, আজকে আমাদের বাড়িতে এই খাবারটা হবে, মা বলেছে সকাল থেকে। আর এসে দেখি ও করতে শুরু করে দিয়েছে, তাহলে তুমিই করো, ও সুন্দর করতে পারে, বলছে তোমাকে আর করতে হবে না, আমি করে দিচ্ছি। দেখলে তো তোমরা কি সুন্দর করছে। এখনও কাজ করে আছে, এই এলাম। আজকে রান্না বলতে ওইটাই হয়েছে, আর একটু হ্যাঁ রুটি আটা মেখেছি, বাবার আটা মাখা হয়ে গেছে, আর পটল আলু ছেঁচকি হয়ে গেছে, আটা মেখে রেখে এসেছি। এসে এই বসছি, স্যারকে টিফিন টিফিন করে দিয়ে সব কিছুটা দিয়ে এসে এখনও কাজ বাকি আছে, দেখবে তোমাদেরকে একটু দেখায় কি কাজ বাকি আছে। এই দেখো, দেখেছো, এগুলো সব কালকের কাঁচা, কালকে থেকে। এবার এগুলোকে গোছাবো, কারণ কালকে বর বেরিয়ে যাবে, আবার কলকাতা যাবে, সব কিছু গুছিয়ে রেডি করে দেবো। এখন এগুলোকে গোছাবো বসে বসে, তোমাদের সামনে এলাম। ঠিক আছে, চলো আর বেশি কথা না বলে, এই যে দেখছো এগুলোকে সব গুছিয়ে নিই, প্রচুর অনেকটা জমে গেছে। কতক্ষণ সময় লাগবে, পুরো 8টা বাজে এখন, বুঝতেই পারছো। বক বক না করে গোছাতে শুরু করে দিই, আবার পরে আসছি, এখন টাটা। হাই বন্ধুরা, কালকে ভিডিওটা আর শেষ করতে পারিনি, আজ হচ্ছে পরের দিন, আর এখন বাজে সকাল 6টা। আর আমি ভাবলাম আজকে এখন শেষ করে দিই ব্লগটা, নতুন করে আবার তো ব্লগ শুরু করতে হবে। আর সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।